চলে গেলেন 81 বছর বয়সী মার্কিন ফোক রকস্টার ডেভিড ক্রসবি। দীর্ঘদিন ধরে হেপাটাইটিস সি রোগে ভুগছিলেন এই তারকা। ষাটের দশকে দুটি বড় ব্যান্ড দ্য বার্ডস অ্যান্ড ক্রসবি ও স্টিলস অ্যান্ড ন্যাশের প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। তার গিটার আর সুরের মূর্ছনায় মুগ্ধ হয়েছে রক প্রেমীরা। জীবদ্দশে গ্র্যামি সহ বেশ কয়েকটি পুরস্কার পেয়েছেন। তার মৃত্যুতে শোক নেমেছে মার্কিন সঙ্গীত দুনিয়ায়। ক্রসবি 1941 সালের 14 আগস্ট জন্মগ্রহণ করেন। অস্কারজয়ী হলিউড সিনেমাটোগ্রাফার ফ্লয়েড ক্রসবির সন্তান তিনি। 1964 সালে প্রথমবারের মতো সঙ্গীত জগতে পা রাখেন ক্রসবি। 7 দশকের ক্যারিয়ারে ব্যান্ডের পাশাপাশি একক গানও প্রকাশ করেছেন। দ্য বার্ডস ও ক্রসবি স্টিলস অ্যান্ড ন্যাশ ব্যান্ডের সদস্যদের সঙ্গে বেশ কিছু জনপ্রিয় গান উপহার দিয়েছেন। বিশ্বজুড়ে আলোচিত 8 মাইলস হাই, উডেন শিপস, অলমোস্ট কাট মাই হেয়ারের মতো গানের সহলেখক ছিলেন তিনি।